جعلناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا لكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأرسلنا من المعصرات ماء سجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء سجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسجلت الجبال فكانت سرابا إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا بسم الله الرحمن الرحيم إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثا فأصحاب الميمنة وأصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة متكئين عليها متقابلين تطوف عليهم بلدان مخلدون بأكواب وأباريق وكأس من معين لا يصدعون عنها ولا ينزفون وفاكهة مما يتغيرون ولحم طير مما يشتهون وحور عين كأمثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون لا يسمعون فيها لغوا ولا تأثيما إلا قيلا سلاما سلاما وأصحاب اليمين ما أصحاب اليمين في سدر مخضود وطلح ممدود وظل ممدود وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرش مرفوعة إنا أنشأناهن إنشاء فجعلناهن أبكارا ذكرا أقرابا لأصحاب اليمين ثلة
وأصحابكم من الآخرين وأصحاب الشمال ما أصحاب الشمال في سموم وحميم وظل من يحميم لا بارد ولا كريم إنهم كانوا قبل ذلك محرفين وكانوا يصرون على الحنث العظيم وكانوا يقولون أإذا متنا وكنا ترابا وعظاما أإنا لمبعوثون أو آباؤنا الأولون قل إن الأولين والآخرين لمجموعون إلى ميقات يوم معلوم ثم إنكم أيها الضالون المكذبون لآكلون من شجر من زقوم فمالئون منها البطون فشاربون عليه من الحميم فشاربون شرب الهيم هذا نزلهم يوم الدين نحن خلقناكم فلولا تصدقون أفرأيتم ما تمنون أأنتم تخلقونه أم نحن الخالقون نحن قدرنا بينكم الموت وما نحن المسبوقين على أن نبدل أمثالكم وننشئكم فيما لا تعلمون ولقد علمتم النشأة الأولى فلولا تذكرون أفرأيتم ما تحرثون أأنتم تزرعونه أم نحن الزارعون لو نشاء لجعلناه حطاما فظلتم تركبون إنا لمغرمون بل نحن محرومون أرأيتم الماء الذي تشربون أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون لو نشاء جعلناه أجاجا فلولا تشكرون أفرأيتم النار التي تورون أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون نحن جعلناها تذكرة ومتاعا للمقوين فسبح باسم ربك العظيم فلا أقسم بمواقع النجوم وإنه لقسم لو تعلمون عظيم إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون تنزيل من رب العالمين أفبهذا الحديث أنتم مدهنون وتجعلون رزقكم أنكم تكذبون فلولا إذا بلغت الحلقوم وأنتم حينئذ تنظرون ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون فلولا إن كنتم غير مدينين ترجعونها إن كنتم صادقين فأما إن كان من المقربين فروح وريحان وجنة نعيم وأما إن كان من أصحاب اليمين فسلام لك من أصحاب اليمين وأما إن كان من المكذبين الضالين فنزل من حميم وتصلية جحيم إن هذا لهو حق اليقين فسبح باسم ربك العظيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو الرسل والريحان فبأي آلاء ربكما تكذبان خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان
يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن فبأي آلاء ربكما تكذبان سنفرغ لكم أيها الثقلان فبأي آلاء ربكما تكذبان ارسلوا عليكما شواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان فإذا انشقت السماء فكانت قرة كالدهان فبأي آلاء ربكما تكذبان فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان فبأي آلاء ربكما تكذبان يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام فبأي آلاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذبان ولمن خاب مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان ذواتا أفنان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان تجريان فبأي آلاء ربكما تكذبان فيهما من كل فاكهة زوجان فبأي آلاء ربكما تكذبان متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دار فبأي آلاء ربكما تكذبان فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان نضاحتان فبأي آلاء ربكما تكذبان فيهما فاكهة ونخل ورمان فبأي آلاء ربكما تكذبان فيهن خيرات حسان فبأي آلاء ربكما تكذبان حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان متكئين على رفرف خضر وأخضر بحسان فبأي آلاء ربكما تكذبان تبارك اسم ربك ذي الجلال والإكرام আমরা যারা এখানে বসে আছি আমরা পরস্পর কথা না বলি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন সবাই শুনতেছেন অনেক ভাগ্যের ব্যাপার একটি অক্ষর যদি আপনারা মনোযোগের সহিত শোনেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দশটি নেক দিবে সবাই বলেন সুবহানাল্লাহ এই জন্য আমরা আল্লাহর কালামকে ইজ্জত করি আল্লাহর কালামের প্রতি সবাই যত্নবান হই আমরা পরস্পর কথা না বলি না
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ঢাকা
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতা জনাব আব্দুর রহিম আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ উলামা জাতীয়তাবাদী উলামা মাদ্রাসার বিপ্লবী সদস্য সচিব প্রিন্সিপাল মাওলানা নজরুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন মৎস্য বিদ্যালয়ের কেন্দ্রীয় অধ্যাপক অযোগ্য আহ্বায়ক নাজির চৌধুরী, উপস্থিত আছেন অন্যতম যোগ্য আহ্বায়ক জাকির হোসেন খান, উপর ফারুক পাটোয়ারী, জাহাঙ্গীর আলম সনী, কামালউদ্দিন বাদল, আব্দুল হান্নান সহ আমির হোসেন সহ নেতৃবৃন্দ। পর্যায়ক্রমে আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব সবার নাম বলবে। ছাত্রদল, যুবদল, বিএনপি বিভিন্ন অন্য সংগঠনের নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ একটি কঠিন সময় অতিক্রম করছে। বর্তমান মানুষের মৌলিক অধিকার এই সরকার ভোটারবিহীন সরকার হরণ করেছে। ইতিমধ্যে আমাদের মাঝে সম্মিলিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্য বিদ্যালয়ের বিপ্লবী আহ্বায়ক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা আলহাজ রফিকুল ইসলাম হাতা পাইকে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সম্মানের বন্ধুগণ, বাংলাদেশের ইতিহাস অত্যন্ত ঐতিহ্যবাহী ইতিহাস, আন্দোলন সংগ্রামের ইতিহাস। বাংলাদেশের মানুষ কখনো কোন অন্যায়কে কোন জুলুমকে বরদাস্ত করে না। আপনারা জানেন 1952 ভাষা আন্দোলনের মাধ্যমে ভাষার দাবিতে বাংলাদেশের ছাত্র জনতা রাজপথ প্রবণ করেছিল, রক্ত রঞ্জিত করেছিল এবং ভাষার দাবি বাস্তবায়ন করেছে। 62 শিক্ষা আন্দোলন, 66 ছয় দফা, 69 গণপ্রত্যাবর্তন, 70 নির্বাচনের মাধ্যমে পাকিস্তানি বাহিনী ও ইয়াহিয়া ভুট্টো বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছিল, ভোটারদেরকে হরণ করেছিল। আর তার জন্য 71 রক্তপাতের সংঘর্ষের মাধ্যমে বিশ্বের মানচিত্রে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের একটি রক্তখচিত পতাকা বা বিশ্বের মানচিত্রে স্থান পেয়েছে। আর বর্তমান ভোটারবিহীন সরকার, ব্যাংক লুটেরা সরকার আমাদের এই ভোটের অধিকারকে হরণ করছে। হিন্দু মুসলিম রায় লাগানোর জন্য, হিন্দু সাম্প্রদায়িক দাঙ্গাকে উস্কে দেওয়ার জন্য কুমুল্লা থেকে শুরু করে রংপুরের বীরগঞ্জ, সারা বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা ছিনে ছড়িয়ে দিচ্ছে। পুলিশের গুলিতে নিরীহ ছাত্র যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা আজকের প্রোগ্রাম থেকে এই পুলিশের বর্বরিত হামলার প্রতিবাদ জানাই। ওই যে ডক্টর মুরাদ, তথ্য প্রতিমন্ত্রী, বেহায়া, বেলজ্জা, নাস্তিক, আজকে ইসলাম ধর্মকে নিয়ে, রাষ্ট্র ধর্ম ইসলামকে নিয়ে কটুক্তি করছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেশ নেত্রীর জন্য দোয়া করব, আমরা দেশবাসীর জন্য দোয়া করব। আমাদের প্রয়াত নেতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দোয়া করব, আরাফাত রহমান কোকর জন্য দোয়া করব, যারা এই গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছে, রক্ত দিয়েছেন তাদের দোয়া করব। আজকের অনুষ্ঠানে প্রশংসা করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ দেশ জাতীয়তাবাদী মৎস্য বিদ্যালয়ের সফল সদস্য সচিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতা জনাব আব্দুর রহিম ভাইকে অনুষ্ঠান পরিচালনা করার জন্য অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের বিপ্লবী আহ্বায়ক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা আলহাজ রফিকুল ইসলাম মাহতাব ভাই কে প্রস্তাব করছি। ধন্যবাদ। এ পর্যায়ে অনুষ্ঠান আজকের এই দোয়ার মাহফিল পরিচালনা করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের বিপ্লবী সদস্য সচিব জনাব আব্দুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া, মিলাদ ও আলোচনা সভার সংগ্রামী সভাপতি
যিনি আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা, মৎস্যজীবী দলের সংগ্রামী আহ্বায়ক, বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম মাহতাব। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আন্দোলন সংগ্রামের অকুতোভয় বীর সৈনিক, বীর সেনানী, বীর যোদ্ধা, বাংলাদেশের সকল মানুষের হৃদয়ের স্পন্দন, যিনি বর্তমান চলমান আন্দোলনের, ফ্যাসিস্ট সরকারের বিরোধী আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সফল সভাপতি, বর্তমান বিএনপি নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব অনল বস্বীবত্তা, রাজনীতি ক্ষেত্রে যিনি একটি শক্ত বিতার্কিক যিনি টকশোতে জাতীয়তাবাদী শক্তির পক্ষে আন্দোলন সংগ্রামের পক্ষে কথা বলে যান, আমাদের সে প্রিয় নেতা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলম। আরও উপস্থিত থাকবেন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, আপনারা যারা সামনে আমার বসা আছেন মৎস্যজীবী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে মৎস্যজীবী দল একটি সত্যি প্রতিষ্ঠিত সুশৃঙ্খল অঙ্গ সংগঠনে পরিণত হয়েছে। এই মৎস্যজীবী দলের আজকের এই অবস্থায় আসার পেছনে যারা আমার সামনে বসা আছেন তাদের পরিশ্রমকে, তাদের মেধাকে আমি সম্মানের সাথে স্মরণ করি। আজকের এই অনুষ্ঠানে মৎস্যজীবী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমি পর্যায়ক্রমে আমাদের নেতৃবৃন্দকে বক্তব্যের ফাঁকে ফাঁকে পরিচয় করে দেব, যদি কেউ বাদ পড়েন আমাকে নোট পাঠাবেন, আমি সাথে সাথে আপনাদের নাম ঘোষণা করে দেব। আপনারা জানেন এই দেশের সর্বাধিক জনপ্রিয় নেত্রী তিন ধরনের প্রধানমন্ত্রী, যিনি আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছিলেন, তাকে একটি মিথ্যা মামলায় ফরমাইশি আয়ের মাধ্যমে জেলে রাখা হয়েছে, ওনাকে নামে মাত্র মুক্তি দেওয়া হয়েছে, আসলে কিন্তু মুক্তি দেওয়া হয়নি, ওনাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। বেগম খালেদা জিয়া মানে বাংলাদেশ, বেগম খালেদা জিয়া মানে এদেশের স্বাধীনতা, বেগম খালেদা জিয়া মানে এদেশের উন্নয়ন, বেগম খালেদা জিয়া মানে সংগ্রাম, যিনি এদেশে সংগ্রাম করেছেন এই দেশের একটা মিসিং ডেমোক্রেসিকে 9 বছর আপোষী নেতৃত্বের মাধ্যমে আমাদের এই দেশে গণতন্ত্র উপহার দিয়েছিলেন, এই দেশের একটি নির্বাচিত সরকারকে যখন বন্দুকের নলের মাধ্যমে স্বৈরাচার এরশাদ সরকার ক্ষমতা নিয়েছিলেন, তখন থেকে আমাদের নেত্রী আপোষহীনভাবে আন্দোলন করে এই দেশে গণতন্ত্রকে তার সঠিক রোডম্যাপে প্রতিস্থাপন করেছিলেন। আমরা গর্ব করি, আমরা উদ্বেলিত হই, কিন্তু সাথে সাথে আমরা ব্যথিত হই এই বলে যে আমরা সঠিকভাবে আমাদের নেত্রীর জন্য সত্যি তেমন কিছু করতে পারিনি। নেত্রী গৃহবন্দী, আমরা নেত্রীর জন্য মিলাদ করি, যদিও এটা সচরাচর প্রোগ্রাম, কিন্তু ভারতপক্ষে আমরা কি সেটা করতে পেরেছি? যে আন্দোলনের মাধ্যমে আমাদের নেত্রী মুক্তি পাবে আমরা সবাই সেই দায়ভার গ্রহণ করছি। সমবেত সাথীরা, স্বাগত সাথীরা, আমাদের আজকের এই প্রোগ্রামকে
সাফল্য মণ্ডিত করার জন্য আমাদের মৎস্যজীবী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন। বিশেষ করে আমার কেন্দ্রীয় কমিটির সদস্য, কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক এবং আশেপাশের জেলা কমিটিগুলি আমাদের আজকের এই আহ্বানে সাড়া দিয়েছে। শত ব্যস্ততার মাধ্যমে, শত সীমাবদ্ধতার মাধ্যমে মাঝেও আমাদের মৎস্যজীবী দলের আমাদের নেতৃবৃন্দ যে আমাদের সাড়া দিয়েছেন, আমাদের আহ্বানে এখানে এসেছেন, দলের পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রথমে কোরআন তালাওয়াতের মাধ্যমে আমাদের আজকের এই অনুষ্ঠান আরম্ভ করব। কোরআন তালাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি উলামা দলের অন্যতম নেতা উলামা দলের যুগ্ম আহ্বায়ক মাওলানা মাহমুদুল হক শামীম ভাইকে কোরআন তালাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি। কোরআন তালাওয়াতের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হবে। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. صدق الله مولانا العظيم. বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে এই প্রোগ্রামটা আসলে আমাদের দেশনেত্রী আপুসের নেত্রীর জন্য দোয়া এবং মিলাদ মাহফিল আলোচনা সভাটা সেখানে মুখ্য নয়, তবুও আমরা সংক্ষেপে আমাদের নেতৃবৃন্দকে যতটুকু পারি সুযোগ দেব সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি দলের অন্যতম সদস্য আমির হোসেনকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াম আসর কর্তৃক কামনায় আজকের সবাই দোয়া ও মিলাদ মাহফিলের সবাই সভাপতিত্ব করবেন মৎস্যজীবী দলের আহ্বায়ক আলহাজ রফিকুল ইসলাম মাহাতাম ভাই, আর এখানে সংসদ পরিচালনা করবেন মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুর রহিম ভাই। আমি একটা মানব, আমরা ব্যক্ত, আমরা রাজপথে ঘুরতেছি আনন্দে, কিন্তু মা তুমি বন্দী, কিন্তু তোমার সারা এখন ব্যক্ত, কিন্তু মা তাই বলে তাই তোমাকে আর বন্দী রাখা যাবে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সবাই একত্রিত হয়ে তোমাকে মুক্তি করে এই বন্দি কারাগার থেকে নিয়ে আসবো, যে বিনা অপরাধে এই রাতের অন্ধকারের সরকারে, নিশিরাতের সরকার তোমাকে এইভাবে বন্দি করে রাখছে, সেটা আর পারবে না। আমাদের ব্যর্থতাকে এই মুছে দিয়ে তোমাকে মুক্তি করে থাকবো। আমি একটি কথা অনুরোধ করবো আমার সুযোগ দলের থেকে, আপনি আমাদেরকে ডিক্লেয়ার দেন
জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহাতাল উপস্থিত আছেন। জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জনাব আব্দুর রহিম উপস্থিত আছেন। জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ ও জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সংগ্রামী সদস্য বৃন্দ, অন্য অন্য বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, তিনবার সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, একটি অবৈধ অনির্বাচিত সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহারের মাধ্যমে মিথ্যা সাজার মাধ্যমে আজকে দীর্ঘদিন পর্যন্ত কারাগারে বন্দি করে রাখা হয়েছে। বন্ধুরা আমার, আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি করতে হলে আমাদের আন্দোলনের মাধ্যমে তাকে মুক্তি করতে হবে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি হলে এদেশের মানুষের মুক্তি মিলবে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি হলে এদেশের গণতন্ত্রের মুক্তি মিলবে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি হলে এদেশের উন্নয়নের মুক্তি হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে তার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে সবার আজকে এই মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি মৎস্যজীবী দলের বিপ্লবী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আমার রফিকুল ইসলাম মাহাতাল উপস্থিত, মৎস্যজীবী দলের বিপ্লবী সাধারণ সম্পাদক সদস্য সচিব সম্মানিত সদস্য সচিব উপস্থিত যোগ্য আহ্বায়কবৃন্দ, কেন্দ্রীয় সদস্যবৃন্দ এবং বিভিন্ন জেলা এবং বিভিন্ন থানা থেকে আগত মৎস্যজীবী দল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের সংগ্রামী ভাইয়েরা, সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা জানেন, আমাদের বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি ফরমায়েশের রায় এই অবৈধ সরকার, এই দল সরকার, নিশিরাজের সরকার রায়ের মাধ্যমে গৃহবন্দী করে রেখেছেন। আরো ক্ষমতায় থাকার জন্য ইতিমধ্যে সারা বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাজিয়ে দিয়েছেন। এ থেকে উত্তরণের একমাত্র উপায় দেশ নেত্রী মুক্তি। তাই আগামী দেশ নেত্রীকে মুক্তি করার জন্য আগামী আন্দোলন সংগ্রামে সবাইকে উপস্থিত থাকার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সভার প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। উপস্থিত হয়েছেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব শফু ভাই, আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। উপস্থিত নেতৃবৃন্দ, আমরা ইতিমধ্যে আজকে প্রধান অতিথি এবং
আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতির অনুমতিক্রমে অনুষ্ঠান শুরু করে দিয়েছি। এই মুহূর্তে আমি আমার মৎস্যজীবী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। উপস্থিত আছেন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক জনাব নাদিম চৌধুরী, উপস্থিত আছেন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ সেলিম মিয়া, উপস্থিত আছেন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান, উপস্থিত আছেন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক পাটোয়ারি, উপস্থিত আছেন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম রাশেদ, উপস্থিত আছেন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন বাদন, উপস্থিত আছেন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম সনি, উপস্থিত আছেন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলাম টুলু, উপস্থিত আছেন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক কবির উদ্দিন মাস্টার, উপস্থিত আছেন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম বাসার, উপস্থিত আছেন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক এম এ হান্নান মল্লিক। আমি পর্যায়ক্রমে বক্তব্যের মাঝে আপনাদের অন্য অন্য নেতৃবৃন্দকে পরিচয় করে দিব। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সংক্ষেপে মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম রাশেদ। সাইফুল ইসলাম রাশেদ, অতি সংক্ষেপে। আজকে অভিলাষ মাহমুদের সভা সভাপতি মৎস্যজীবী দলের বিপ্লবী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম মাহাতাব ভাই উপস্থিত আছেন। আমাদের প্রধান অতিথি আন্দোলন সংগ্রামের এক অর্ধবয় সংগ্রামী নেতা, সাবেক ছাত্র নেতা জনাব বিএনপির নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী ভাই উপস্থিত আছেন। আমাদের স্বেচ্ছাসেবক বিশেষ সম্পাদক শুভ ভাই উপস্থিত আছেন, মৎস্যজীবী দলের সদস্য সচিব জনাব আব্দুর রহিম ভাই সহ মৎস্যদলের যুগ্ম আহ্বায়ক গোলাম আদরের নেতৃবৃন্দ, মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ, সবাইকে আপনার সালাম ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি বক্তব্য সমৃদ্ধ করব আনুষ্ঠিত করব বেগম খালেদার মন্ত্রী এবং গণতন্ত্রের মন্ত্রী একই কথা। বেগম খালেদাকে যুদ্ধ মামলায় কারাগারে রেখে সরকার যদি নাটক করেছে আমরা তার প্রতিবাদ জানাই, এবং কুমিল্লা ঘটনার সাত দিন পরে ইকবাল হোসেন নামে এক ব্যক্তিকে তারা আটক দেখাচ্ছে, কিন্তু ওখানে কোন সিসি ক্যামেরা নাই। গত সাত দিনে পুলিশ কোন সিসি ক্যামেরা আবিষ্কার করতে পারেনি। ইকবাল হোসেনকে অ্যারেস্ট দেখিয়ে সিসি ক্যামেরা তাকে এটা ফুটেজ দেখে সরকার এটাকে ভিন্ন ভাবে প্রভাবিত করতে চাচ্ছে। তাই আমি বক্তব্য না মানে বেগম খালেদার আসল মুক্তি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি দলের যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন চৌধুরী বাদল মিয়া চৌধুরী বলি হচ্ছে। ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভা সম্মানিত সভাপতি মৎস্যজীবী দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মুক্তি মুক্তিযোদ্ধা রফিক ইসলাম মাহাতাব ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ, আমাদের মাঝে উপস্থিত আছেন শুভ ভাই মৎস্যজীবী দলের সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা সংগ্রামী ছাত্রনেতা রহিম ভাই, এবং মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক সদস্য এবং বিভিন্ন অঙ্গ সংগঠন বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দিব না, আমরা আজকে আমাদের নেতৃবৃন্দ আছে, কথা শুনবো। আমি শুধু এটুকু বলবো, আমরা আজকে দেশের অতি বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়ার আয়োজন করেছি। আমরা দোয়া চাইব, আল্লাহ পাকের কাছে দোয়া চাইব যেন ওনার আশু রোগ মুক্তি শীঘ্র উনি সুস্থ হয়ে যান। কিন্তু আমরা দোয়ার সাথে সাথে কারা মুক্তির জন্য আমরা দাওয়ার ব্যবস্থা করতে হবে, আমাদেরকে তার মুক্তির লক্ষ্যে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আমি নেতৃবৃন্দের কাছে আশা করব আমাদেরকে এমন কর্মসূচি নিয়ে এগিয়ে আসতে হবে যেন আমরা নেতৃগৃহবন্দী আছে, আমরা সবাই স্বেচ্ছায় কারাবরণ করব, এমন কোন কর্মসূচি নিয়ে আমরা রাজপথ প্রকম্পিত করে তুলব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মৎস্যজীবী দল জিন্দাবাদ। ধন্যবাদ। উপস্থিত আছে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ওলামা দলের সংগ্রামের সদস্য সচিব মাওলানা নজরুল ইসলাম
তালুকদার উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সহসভাপতি উজ্জ্বল, তাঁতি দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, বিশিষ্ট চিকিৎসক, বিশ্ব ডেন্টিস্ট আমাদের প্রিয় ছোট ভাই জাহিদ, স্বেচ্ছাসেবক দলের তাঁতি দলের হেলাল, বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি উমর ফারুক রাজনীতির জন্য আহ্বান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় জাতি তবদি মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত আজকের এই মিলাদ মাহফিল আলোচনা সভার সম্মানিত সভাপতি মৎস্যজীবী দলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাব ভাই উপস্থিত আছেন। আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা, রাজপথের সংগ্রামী নেতা, যিনি করোনাকে জয় করে নিজের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে রাজপথে প্রতিনিয়ত আন্দোলন করে যাচ্ছেন, আমাদের সেই সংগ্রামী জননেতা যারা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই উপস্থিত আছেন, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সবু ভাই, মৎস্যজীবী দলের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ, পার্শ্ববর্তী জেলা সমূহের মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, সমবেত জনতা, আপনাদের সবাইকে আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। প্রিয় ভাইয়েরা, আমার এটা মিলাদ মাহফিল, আলোচনা দীর্ঘ করা যাবে না, আমরা আলোচনা করতে আসিনি, আমরা শুধু একটি কথাই বলতে এসেছি, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া লাখ লাখ সংগ্রামী জনতাকে নিয়ে তিনি লোকসভা দলের আদালতে গিয়েছিলেন হাজিরা দিতে, সেখান থেকে ফরমাইশি আইনের মাধ্যমে তাকে কারাগারে পাঠিয়েছেন, যেই নেত্রী হাঁটতে হাঁটতে কারাগারে গিয়েছেন সেই নেত্রী হুইল চেয়ারে করে কারাগার থেকে বেরিয়ে এসেছেন, এক কারাগার থেকে আরেক কারাগারে এসেছেন, আজকে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে, তাকে নিঃশর্ত মুক্তি দেয়নি, আজকে তাকে মানসিক নির্যাতনের মাধ্যমে তাকে মৃত্যুর মুখ ঠেলে দিচ্ছে। আপনার প্রতিবাদ জানাই অবিলম্বে, আপনাদের প্রিয় নেত্রীকে নিঃশর্ত ভাবে মুক্ত করে দিতে হবে, তাকে চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার সুযোগ দিতে হবে, অন্যথায় এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে আমরা এক দফা দাবি আদায় করে সরকারকে উৎখাত করে সকল সমস্যার সমাধান করবো, আমরা এটাকে বক্তব্য পোষণ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জাতি জনতার সুযোগ দিয়ে জিন্দাবাদ। শহীদ জিয়াউর রহমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান। জাকির হোসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু মুক্তি কামনায় মিলাদ মাহফিল ও দোয়া কামনায় এই আয়োজিত মিলাদ মাহফিলের প্রধান অতিথি আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই উপস্থিত আছেন, মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাব ভাই উপস্থিত আছেন, মৎস্যজীবী দল সদস্য সচিব আব্দুর রহিম ভাই ও ওলামা দলের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী স্বেচ্ছাসেবী সম্পাদক মীর শরাফত সবু ভাই সহ মৎস্যজীবী দলের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আমার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে দুটি কথা বলবো। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাউন্টিন রেখে বাংলাদেশকে একটি দাবিদার রাষ্ট্রে পরিণত করেছেন এই সুরেশাহী সরকার। রাষ্ট্রতন্ত্রের বিড়ালাল দিয়ে গণতন্ত্রকে হত্যা করে একের পর এক আমাদের দলের সকল নেতা কর্মীদের মিথ্যা মামলা হত্যা কর্মীর মাধ্যমে একটি সুরেচ্ছারী রাষ্ট্রে এবং দুর্নীতি দুঃশাসনের রাষ্ট্রে পরিণত করেছেন। আমরা চাই আমাদের নেত্রীকে
ও চিরেরি মুক্তির মাধ্যমে এদেশের গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করব সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করে কথা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমরবোধ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মৎস্যজীবী দল জিন্দাবাদ। আমাদের বিভিন্ন পর্যায়ে মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমি সংক্ষেপে আপনাদের নাম আপনাদের সামনে পরিচয় করে দিতে উপস্থিত আছেন। কেন্দ্রীয় কমিটির সদস্য মাহবুব আলম শিকদার উপস্থিত আছেন, কেন্দ্রীয় কমিটির সদস্য হেমায়েতউদ্দিন হিমু উপস্থিত আছেন, কেন্দ্রীয় কমিটির সদস্য শফিকুল ইসলাম রিপন উপস্থিত আছেন, কেন্দ্রীয় সদস্য ইউসুফ ইব্রাহিম আল ইমরান, রিয়ালুদ্দিন বাদশাহ, তানভীর আহমেদ দুলাল, আমির হোসেন, কাউসার আজাদ এবং গাজীপুর মহানগর মৎস্যজীবী দলের সংগ্রামী আহ্বায়ক রাব্বি এবং সদস্য সচিব কাশে। আরো উপস্থিত আছেন মুন্সিগঞ্জের নেতৃবৃন্দ, নারায়ণগঞ্জের নেতৃবৃন্দ। সময় অভাবে আপনারা আপনাদের নামটা দিকে আমি পরিচয় করে দিতে পারবো। এর মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি দলের যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ সেলিম মিয়াকে। সেলিম মিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে আয়োজিত দি মাদার অফ ডেমোক্রেসি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আসর মুক্তি কামনা করে আলোচনা স্মরণ দেওয়ার মাহফিলের আজকের সভার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের বিপ্লবী আহ্বায়ক রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা আল্লাহ রফিক ইসলাম মাতা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাশীল নেতৃত্ব নব্বই সরাসরি বিরোধী আন্দোলনের সুতাহসালার রূপসুর সাবেক বিপি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আসেন। বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বীর সর্বকালী শুভ ভাই, উলামাদলের সাধারণ সম্পাদক প্রিন্সিপাল মাওলানা নজরুল ইসলাম, আজকের সঞ্চালক নব্বই ছাত্র আন্দোলনের অন্যতম নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতা মৎস্যবিদ্যালয়ের সদস্য সচিব আব্দুল রহমান ভাই সহ মৎস্যবিদ্যালয়ের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, বিভিন্ন জেলা এবং থানা থেকে আগত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সুযোগ নেই, বাংলাদেশ একটি কঠিন সময় অতিবাহিত হচ্ছে। দেশি বিদেশি ষড়যন্ত্রে আজকের জিয়া পরিবারকে নিশ্চিন্ন করার ফায়দা চলছে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিকৃত করছে। গণতন্ত্র নাই, ভোটাধিকার নাই, আইনের শাসন নাই, বিনা বিচারে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন কারাবন্দী রাখা হয়েছে, তাকে জেলখান থেকে মুক্তি করা হলে গৃহান্তরণ করা হয়েছে, তার চিকিৎসার কোন ব্যবস্থা নাই। আমরা আজকের প্রোগ্রাম থেকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি রাতের দিনের ভোট রাখতে করেছেন, ভোটারবিহীন সরকার, আপনার প্রত্যেকটা এমপি অবৈধ এমপি, অবৈধ সরকারের ক্ষমতা থেকে আপনাকে একটা অনুরোধ করবো, বিদায় দেওয়া হলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা করেন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যদি কিছু হয়, বাংলাদেশের রাজপথ প্রকম্পিত হবে, ছাত্র জনতা, শিক্ষক ছাত্র সকলে মাঠে নামবে। আমরা বলতে চাই, অনতিবিলম্বে দেশ নেত্রী বেগম খালেদা মুক্তি দিন এবং ভাবে ভাবে নির্বাচনকালীন সরকার দিয়ে আপনি ক্ষমতা থেকে বিদায় নেন, এই প্রত্যাশা করব। অঙ্গভাবে আগামীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমানের ডাকে বাংলাদেশের লক্ষ কোটি জনতা রাজপথে আপনাকে পৌঁছে করতে বাধ্য করবে, এই প্রত্যাশা করে আমি আপনার বক্তব্য শেষ করতে চাই। রাষ্ট্রপতি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জেলার যুগ্ম আহ্বায়ক জনাব নাদিম চৌধুরী। নাদিম চৌধুরী, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত বাংলাদেশের গণতন্ত্রের মান, বাংলাদেশের মানুষের আগামী দিনের আশা নিরাশার ভরসা, বাংলাদেশের মানুষ যার দিকে তাকিয়েছে, বাংলাদেশের কোটি কোটি মানুষ যার জন্য দিনটা দোয়া করছেন, কান্না করছেন, সে নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি চেয়ারপারসন, ওনার আসল কামনায় আজকের এই মিলন মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা, মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক জননেতা জনাব রফিক ইসলাম মাতা,
ভাই উপস্থিত আছেন আমাদের এই দীর্ঘ 14-15 বছর ধরে যার নেতৃত্বে আমরা ঢাকার রাজপথে আছি, সেই আমাদের আন্দোলনের আইকন, আমাদের অনুপ্রেরণা, আমাদের সকলের প্রিয় নেতা, বিএনপি নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব ভাই উপস্থিত আছেন, শেষের সভা দলের সাবেক সভাপতি, বর্তমান বিএনপি নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক সম্পাদক, আমাদের সকলের প্রিয় নির্বাচনী শুভ ভাই উপস্থিত আছেন, মৎস্যজীবী বিদ্যালয়ের সদস্য শ্রী আব্দুর রহিম সহ আমার সহযোদ্ধা যুগ্ম আহ্বায়কবৃন্দ, ওলা মাদ্রাসা সহ কৃষক দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের ছাত্র সম্মানিত নেতৃবৃন্দ, আমার কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দল সহ যারা আমাদের এখানে উপস্থিত হয়েছে সাংবাদিক বন্ধুরা, আপনাদের সকলকে মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সাথী বন্ধুগণ, বক্তব্য রাখবেন জাতির নেতৃবৃন্দ, আমি এই দেশনেত্রী বেগম খালেদাকে যে মিথ্যা ফরমাইশির আইডিয়া গড়ে গৃহবন্ধু রেখেছেন সেই মায়ের জন্য আপনাদের কাছে দোয়া বার্তা না করি এবং আগামী দিনে দেশনায়ক তারেক রহমান যে বিপ্লবের ডাক দিবেন, যে সংগ্রামের ডাক দিবেন, সেই সংগ্রামে সবাই একতাবদ্ধ হয়ে দ্বিধাদ্বন্দ্ব ভুলে রাজপথে চাপাই পড়ব এবং সকলকে এই শপথ দিব যে আন্দোলন বিপ্লব ছাড়া কোনোভাবেই এই সরকারকে বিদায় করা সম্ভব না। কারণ এই সরকার ফ্যাসিস্ট, এই সরকার মিডনাইটের সরকার, এই সরকার গাইবি সরকার, এই গাইবি মকদ্দমার মাধ্যমে আমাদের মাঠে মিথ্যা ফরমাইশি মামলা দিয়ে আটকিয়ে রেখেছেন। এই সরকারের কাছে ওনার মুক্তি থেকে কোনো লাভ নাই, মুক্তি হচ্ছে একটাই, বিপ্লব, বিপ্লব, বিপ্লব ছাড়া উপায় নাই। সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশনায়ক তারেক রহমান নেতৃত্বে আগামী দিনে আন্দোলনে আজকে শপথ দিব এই প্রত্যাশা থেকে সকলের সুস্বাস্থ্য, আমাদের মার সুস্বাস্থ্য কামনা করে, ওনার সুচিকিৎসা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ উপস্থিত নেতৃবৃন্দকে, আসসালাম আলাইকুম। পরিচয় করে দিচ্ছি মৎস্যজীবী দলের কেন্দ্রীয় সদস্য জাহিদ মিলনকে, কেন্দ্রীয় নেতা জয়াকত আলী খানকে, পরিচয় করে দিয়েছি মুন্সিগঞ্জের যুগ্ম আহ্বায়ক ফারভেজ আলী, পরিচয় করে দিচ্ছি নারায়ণগঞ্জের নেতা এম হোসেনকে, রাসেল প্রধান এবং আমির হোসেন মজিব সহ অন্যান্য নেতৃবৃন্দকে পরবর্তীতে আবার পরিচয় করে দেব। সমবেত সাথী ও বন্ধুরা, যে নেত্রী এই দেশের জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য আপুসীন সংগ্রাম করেছেন, যে নেত্রী এই দেশকে একটি সংসদীয় গণতন্ত্র উপহার দিয়েছে, যতগুলি যুগান্তকারী পদক্ষেপ দেশের জন্য, গণতন্ত্রের জন্য, এই নেত্রী আজকে সেই নেত্রী একটি ফরমাইশি রায়ের মাধ্যমে গৃহবন্দী। আমরা ধীরে ধীরে ওনাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে মৎস্যজীবী দল বিগত দিয়ে যেভাবে আন্দোলনে ছিল, ভবিষ্যত বিএনপি ঘোষিত প্রত্যেকটা আন্দোলনে ঐক্যবদ্ধ একতাবদ্ধ ভাবে সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে নেত্রীকে মুক্ত করব, দেশনায়ক জনাব তারেক রহমানকে দেশে ফিরে আনব, গণতন্ত্রকে গণতন্ত্রের সঠিক রূপে প্রতিস্থাপনে প্রতিশ্রুতি রেখে এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ঢাকা কলেজের সাবেক
আন্দোলন সংগ্রামের অকুতোভয় নেতা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক বর্তমান বিএনপি নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আমাদের প্রিয় মুখ জনাব সরফত আলী শুভ ভাই, শুভ ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় জগতী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত আজকের এই মিলাদ মাহফিল, আজকের এই মিলাদ মাহফিল তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, এদেশের গণতন্ত্রের মানুষ কন্যা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু মুক্তি কামনায় আজকের এই দোয়া মাহফিলের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাতব রফিকুল ইসলাম মাতব এবং প্রধান অতিথি হিসাবে যে নাকি উপস্থিত আছেন, যে নাকি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, সারা বাংলাদেশের নেতাকর্মী সহ আপামর জনতার দোয়া থেকে দোয়া করেছেন সারা বাংলাদেশের নেতারা, সে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় মুখ, যার আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়েই যার আজকের অবস্থান, সে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব সাবেক ছাত্র নেতা জনাব রুহুল কবির রিজভী, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সঞ্চালক সদস্য সচিব সাবেক ছাত্র নেতা আমাদের আব্দুর রহিম, উপস্থিত আছেন জাতীয় মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আবেগবৃন্দ, জাতীয়তাবাদী ওলামা দলের মহানগরী আমাদের রফিক, এবং আমাদের জাতীয় স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী বাইশ আলাদেশের উজ্জ্বল ডাক্তার জাহিদ, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক স্বাস্থ্যবিধ সম্পাদক আমাদের এজিএস অ্যাডভোকেট রোমান সহ সামনে অভিষ্ট ভাই ও ভাইয়ের আসসালাম আলাইকুম। বক্তব্য আজকে প্রধান অতিথি দিবে, শুধু আমি একটি কথা বলেই বিদায় নিব। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আপনারা লক্ষ্য করেছেন দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়া, উনি তিনবারের প্রধানমন্ত্রী, ওনার প্রাপ্য এদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে চিকিৎসা দেওয়ার শেষ থেকে সেটা থেকে উনি বঞ্চিত হচ্ছেন, ওনার অবস্থা খুবই খারাপ, এবং আমরা যতটুকু জানি এখন পর্যন্ত উনি হাসপাতালে ভর্তি আছেন, এবং ওনাকে অতি শীঘ্র জড়িত দ্রুত বিদেশে পাঠিয়ে ওনাকে চিকিৎসা করা জরুরি, কিন্তু এই বর্তমান ফেসিবাদ বেগম খালেদা জিয়াকে তাকে চিকিৎসার জন্য বাইরে যেতে দিচ্ছে না। তাই আজকে এই সভা থেকে, আজকের এই দোয়া মাহফিল থেকে আমাদের বুঝতে হবে এই বর্তমান ফেসিবাদকে উৎখাত না করা পর্যন্ত দেশের নেত্রীকে মুক্ত করা যাবে না, আমাদের নেতা তারেক রহমানকে মুক্ত বাংলাদেশে মেরে দাঁড়া যাবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আপনারা দেখেছেন এই বর্তমান সাম্প্রদায়িক ব্যাপার নিয়ে এই বর্তমান যে অবস্থা সৃষ্টি করেছে, গতকালকে আমরা দেখতে পেলাম কুমিল্লার একটি সিসি ফুটেজে, সিসি ক্যামেরা দেখতে পেলাম একজন ইকবাল নামে এক রোগ নাকি সে কোরআন শরীফ রেখে চলে গিয়েছে, তাকে এখন পর্যন্ত ধরতে পারতেছে না। এই যে নাটক শুরু করে দিয়েছে, এই নাটকের শেষ কোথায় সেটা আমাদের এই সরকারের কাছে প্রশ্ন। তারাই ঘটনা ঘটালো, এবং তারাই আবার গত পরশু দিন তাদের নেতা ওবায়দুল কাদের নেতৃত্বে তারা সারা ঢাকা শহর সহ সারা বাংলাদেশে তারা মিছিল মিটিং করে তারা একটা রাজনৈতিক যে ইস্টেনবাজী সেই জিনিসটা তারা করার চেষ্টা চালাচ্ছে। তাই সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের বুঝতে হবে এই ফেসিবাদ যতদিন বাংলাদেশের মাটিতে থাকবে, বাংলাদেশে কোনো রকম কোনো গণতান্ত্রিক পরিবেশ থাকবে না, ভোটের অধিকার থাকবে না। মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হলে রাজপথে আমাদের ফয়সালা করতে হবে। এটাই হোক আজকে আমাদের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া হোক, খালেদা জিদাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিদাবাদ, সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম। শফু ভাইকে ধন্যবাদ। খুব নীতি আমাদের অনুপ্রাণিত করার মতো বক্তব্য দিয়েছেন। পরিচয় করে দিচ্ছি মৎস্যজীবী দলের কেন্দ্রীয় সদস্য তবারককে, পরিচয় করে দিচ্ছি নারায়ণগঞ্জের নেতা ফারুককে, এবং কুমিল্লা মহানগরের মৎস্যজীবী দলের নেতা শামীমকে, সংগ্রামের সাথী ও বন্ধুরা। বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সহযোদ্ধা ভাতৃপদ
ভাতৃপ্রতিম সংগঠন উলামা দলের সংগ্রামী সদস্য সচিব প্রিন্সিপাল নজরুল ইসলাম তালুকদারকে, প্রিন্সিপাল নজরুল ইসলাম তালুকদার। বিসমিল্লাহ রহমানুর রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত আমাদের দেশনেত্রী, আমাদের প্রিয় নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আলোচনা সভা মিলাদ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম মাহতাব, সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা যিনি রাজপথে বারবার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, যিনি আমাদের দলের হাল ধরেছেন বারবার, সেই মৃত্যুঞ্জয়ী নেতা আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, শ্রদ্ধেয় রিজভী ভাই, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজের সাবেক বিপি মীর শরাফত আলী শুভ ভাই, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সম্মানিত সদস্য সচিব, আজকের অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে যিনি রয়েছেন জনাব সাবেক ছাত্রনেতা আব্দুর রহিম রহিম ভাই, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশি কথা বলবো না, শুভ ভাইয়ের পরে আমাকে বক্তব্য দেওয়াটা ঠিক হয় নাই, দুঃখিত। তারপরও আমাদের দেশনেত্রী বন্দী মানে গণতন্ত্র বন্দী, দেশনেত্রী হুইল চেয়ারে অর্থাৎ গণতন্ত্র হুইল চেয়ারে, দেশনেত্রী মুক্তি হবে না, অবশ্যই এদেশের গণতন্ত্র মুক্তি পাবে না। আমরা সবাই দেশনেত্রীর মুক্তি চাই কিনা, আমরা দেশনেত্রীর মুক্তি চাই কিনা, আজকের এই অনুষ্ঠান থেকে আমাদের শ্রদ্ধেয় নেতা রুহুল কবির রিজভী ভাই সিনিয়র যুগ্ম মহাসচিব, ওনাদের নেতৃত্বে আমরা আগামী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব, নেত্রীকে মুক্ত করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আছেন জাসাস কেন্দ্রীয় কমিটির নেতা হাজী আব্দুল কাইয়ুম। আসলে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মৎস্যজীবী দলের একজন সিনিয়র সদস্য, আমাদের সম্মানিত ব্যক্তি সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নুরুল হক ভাই। নুরুল হক ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, নুরুল হক মোল্লা এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি, যিনি আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন মৎস্যজীবী দলের সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম মাহতাব। বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম মাহতাব। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত দেশজাতি বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তার মুক্তি কামনায় আজকে দোয়া মাহফিলে আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সাবেক ছাত্রনেতা সিনিয়র যুগ্ম মহাসচিব জাতীয়তাবাদী দলের রুহুল কবির রিজভী সাহেব, আরো উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব শরাফত আলী শুভ সাহেব, আরো উপস্থিত আছেন জাতীয়তাবাদী উলামা দলের সদস্য সচিব নজরুল ইসলাম, প্রিন্সিপাল নজরুল ইসলাম, মৎস্যজীবী দলের কৃষক দলের সদস্য এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম। আজকে দেশে গণতন্ত্র নাই, আইনের শাসন নাই, কথা বলার অধিকার নাই, আজকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, গণতন্ত্র যদি পুনরুদ্ধার হয়, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হইলে এই সরকারের পতন ঘটাইতে হইলে এক দফার আন্দোলন করতে হবে, সেই আন্দোলন মাঠে নামতে হবে। অনেকের আছে ডাল নাই তরল নাই নিজের নাম সর্দার, সবাই সর্দার হইতে হবে, ডালও থাকতে হবে তরলও থাকতে হবে, ডাল দিয়া প্রতিরোধ করতে হবে তরল দিয়ে আঘাত করতে হবে। এইভাবে আমাদের 1971 সনে যেভাবে পাকিস্তান স্বৈরাচারদের সরানো হয়েছে, দেশ স্বাধীন করা হয়েছে, 90 সনে গণউদ্বাসনের মাধ্যমে এই স্বৈরাচার সরকারকে এরশাদকে পতন ঘটানো হয়েছে। আজকে চীনের দিকে তাকিয়ে দেখেন, মাওলানা মাও সেতুং চীনের কিভাবে দেশ মুক্ত করছে, সমাজতন্ত্র কায়েম করছে, রাশিয়া স্টালিন লেনিন যেভাবে মুক্ত করছে সেইভাবে আমাদের বাংলাদেশে এই স্বৈরাচার নিষিজাতের সরকার অবৈধ সরকারকে ক্ষমতা থেকে উচ্ছেদ করতে হবে। উচ্ছেদ করার একটাই দাবি, সেই দাবি হইল
এই সরকারের পতনের দাবি, অন্য কোনো দফা নাই, একটা দফা পতনের আন্দোলন। আমাদের দেখানো মিছিল করিয়া অবস্থান ধর্মঘট করিয়া মানববন্ধন করিয়া এগুলো করার দরকার আছে, কিন্তু এই সরকারের পতন হবে না। মানুষকে মনোবল বাড়াই দেওয়ার জন্য, দেশকে জানাই দেওয়ার জন্য, সচেতন করার জন্য এই সমস্ত কর্মসূচি থাকবে, কিন্তু এক দফার আন্দোলন আমাদের নামতে হবে, দলকে শক্তিশালী করতে হবে এবং সমস্ত বাংলাদেশ সংগঠনকে শক্তিশালী করতে হবে, সমস্ত অঙ্গ সংগঠন শক্তিশালী করতে হবে। এক দফার দাবি, চলো চলো ডাকা চলো, এই শেখ হাসিনার পতন করো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দলের কেন্দ্রীয় সদস্য কামাল উদ্দিন চৌধুরী টিটু, সমবেত সাথীরা যারা আমাদেরকে, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে রয়েছি, এতক্ষণ সময় দিয়ে যারা সহযোগিতা করেছেন সবাইকে দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের মিডিয়ার ভাইদেরকে এবং অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সংগ্রামী সাথীরা, হেমিলনের বংশী বাদক, যিনি হেমিলনের বংশী বাজাচ্ছে আর আমরা পিছনে হাঁটছি, একদিন হেমিলনের এই বংশী বাজাতে বাজাতে গণতন্ত্রের মুক্তি হবে, দেশে একটি সুন্দর নির্বাচন আসবে, আমরা ভোটাধিকার প্রয়োগ করব, সে প্রত্যাশা রেখে এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সবার প্রিয় মুখ, আন্দোলন সংগ্রামের ব্যানগার্ড, গণতন্ত্রের সংগ্রামের অকুতোভয় বীর সেনানী, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী। জনাব রুহুল কবির রিজভী ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। বিএনপি চেয়ারপারসন, এদেশের তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের এক অকুতোভয় সিপাহসালার, যিনি গণতন্ত্রকে রাক্ষস খক্ষসের পাতালপুরি থেকে রক্ষা করেছেন বারবার, আমাদের সেই প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এভার কেয়ার হাসপাতালে। তার আশু রোগ মুক্তি কামনায় জাতীয়তাবাদী মৎস্যজীবী দল এই মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেছেন। এই দোয়া এবং মিলাদ মাহফিলের এই সভার সভাপতি বীর মুক্তিযোদ্ধা মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক রফিকুল ইসলাম মাহতাব, উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী শফুর, ঢাকা কলেজের সাবেক ভিপি, উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী ওলামা দলের বিপ্লবী সদস্য সচিব প্রিন্সিপাল নজরুল ইসলাম, উপস্থিত রয়েছেন মৎস্যজীবী দলের নাদিম যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সেলিম এবং আরও অনেকে আছেন, এই মুহূর্তে নাম বললে অনেক সময় চলে যাবে। সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আরও অঙ্গ সংগঠন, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, যুবদলের, কৃষক দলের নেতৃবৃন্দ আছেন, তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। অনেকে এর মধ্যে সদ্য কারামুক্ত, ও বেচারা নাদিম সে জেলে যাওয়ার পরেও ওর নামে মামলা দিয়েছে, হ্যাঁ, তিনটা মামলা। তো এই ধরনের নিপীড়ন নির্যাতন তো চলছে। আমি অত্যন্ত আনন্দিত যে এই মৎস্যজীবী দল রফিকুল ইসলাম মাহতাব আব্দুর রহিমের নেতৃত্বে করোনার মধ্যে তারা যে কাজগুলো করেছে এটা আমি বলবো যে নজিরবিহীন। এর মধ্যে তারা পুকুরে, বিলে, আড়িয়াল খাঁ বিলে, বিভিন্ন জায়গায় তারা মানে মাছ ছেড়েছে এবং মৎস্যজীবী দলের যে মূল অবজেক্টিভ সেটা পূরণের লক্ষ্যে তারা কাজ করেছে। ওই ঢাকার শেষ প্রান্তে সেখানকার বিলে তারা মাছ ছেড়েছে বিভিন্ন জায়গায়, এবং ঢাকার বাইরে, হ্যাঁ, বালু, আচ্ছা, বালু নদী, এসব বিভিন্ন জায়গায় তারা কাজ করেছে।
এবং আমি মনে করি যে মৎস্যজীবী দল যে কাজগুলি করা উচিত তারা সেটি করেছে, কখনোই তারা এ ব্যাপারে কোনো কার্পণ্য করেননি। আর বিশেষ করে শীতের সময়ে তাদের শীতার্থ মানুষের যে কম্বল বিতরণ থেকে শুরু করে মৎস্যজীবী দল এই কাজগুলো না করলেও পারত, শুধু ওই মৎস্য নিয়ে কাজ করলেও পারত, কিন্তু মানব কল্যাণেও তারা এগিয়ে এসছে। এই জন্য আমি তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মাহতাব ভাই রহিমের পাশাপাশি তাদের নেতৃত্বে যারা এখানে আছেন, যুগ্ম আহ্বায়ক এবং অন্যান্য কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, তারা আমি বলি যে অত্যন্ত ভালো কাজ করেছেন, সাংগঠনিক কাজ করেছেন এবং মৎস্যজীবী দলের যে কাজগুলি করা উচিত সেটি কাজ করেছেন। বন্ধুরা আমার বৃক্ষরোপণ করেছেন, আমি বললাম তো অনেক কাজই করেছেন। যাই হোক, আমি যে বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে, আপনারা দেখুন গত কদিন আগে, দুই তিন দিন আগে আপনার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে এই কুমিল্লার নোয়াখালী বিভিন্ন ঘটনা এর মধ্যে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে জড়িত। তো আমার কথা হলো যে আপনারা এগুলো বলছেন কেন, আপনাদের এইসব বলার কারণটা কি? আপনারা এগুলো বলাতে মানুষের মনে আরো সন্দেহ দানা বাঁধছে যে সরকার অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্যই পবিত্র কোরআন শরীফের অবমাননা এবং হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ, তাদের পূজা মণ্ডপে ভাঙচুরের মতো ন্যাক্কারজনক কাজ করেছে। ওবায়দুল কাদের সাহেব বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যকে আপনারা ম্লান করেছেন। এখানে কোন সম্প্রদায়ের মধ্যে কোন বিভেদ ছিল না। এই বিভেদ যেমন করেছেন রাজনীতিতে, দলে দলে বিভাজন বিভেদ তৈরি করেছেন, এখন সম্প্রদায় সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি করেছেন। এই আওয়ামী লীগ যুগ যুগ ধরে জনগণের মধ্যে এই বিভেদ বিভ্রান্তি তৈরির এক কারখানা হিসাবে তারা কাজ করছে। আবার কথা হলো যে এই দেশে তো আমরা কোনোদিন সাম্প্রদায়িক সংঘাতের কথা শুনিনি, কেন তাহলে আজকে আপনাদের ক্ষমতার আমলে নিজেদেরকে সেকুলার দাবি করেন আর আপনাদের নেতৃত্বেই এই এই সাম্প্রদায়িকতার ঘুমন্ত দানবকে জাগিয়ে তুলে আপনি দেশে রক্তপাতের সৃষ্টি করছেন। আজকে কারা? আপনারা বলছেন মুখে কথা, কিন্তু আজকে যে সমস্ত অনুসন্ধানী রিপোর্ট গণমাধ্যম করছে, বিভিন্ন পত্রপত্রিকা করছে, প্রত্যেকটাতেই আওয়ামী লীগ এবং তার ছাত্রলীগের নাম বেরিয়ে আসছে। হাজীগঞ্জের হৃদয় ছাত্রলীগের ছেলে, সে তার নেতাকর্মী দিয়ে এই কুমিল্লার ঘটনার ওইখানে প্রতিক্রিয়া দেখিয়ে একটা সংঘাতের সৃষ্টি করেছে, এবং পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক কিংবা সভাপতি, বোধহয় সাধারণ সম্পাদক মেহেদি, সে বলছে তার নামে অভিযোগ, তাকে দেখেছে মানুষজন যে সে তার লোকজন এই এই ধরনের কর্মকাণ্ড করেছে। সে বলছে যে আমি না, খোকন বলি নামে ছাত্রলীগের আরেক নেতা সম্ভবত সভাপতি, থানার সভাপতি, ছাত্রলীগের সভাপতি, সে এই কাজ করেছে। বলছে যে আমাকে আমার নামে বলা হচ্ছে কারণ আমার দাপট বেশি। তো ছাত্রলীগের এক নেতা বলছে দাপট, তার এই বক্তব্যের মধ্যেই মনে হয় সে একজন সন্ত্রাসী, সে একজন বখাটে, সে একজন এলাকার মধ্যে লুণ্ঠনকারী, নানে মুখ থেকে। আরে আগে আমরা ছাত্র নেতা দেখলে মানুষ সম্মান করত, ছাত্র নেতা তো ছাত্র শিক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠানে জড়িত, সে কখনো বলতে পারে আমার দাপট দেখে সবাই ভয় পায়? এটা তো আজকে খবরের কাগজে সুস্পষ্টভাবে সেই জিনিসগুলো উঠছে। আর সেটাকে আড়াল করার জন্য ঢাকায় বসে, ঢাকায় আছেন অসুস্থ বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, তার নামে মামলা দিয়ে দিলেন, নোয়াখালী থেকে গ্রেপ্তার করলেন বিএনপির যুবদলের নেতাদেরকে, মানে এটাকে ঢাকার জন্য। কিন্তু বেরিয়ে আসছে গর্ত খুঁড়ে কেঁচো বের করতে গিয়ে সাপ বেরিয়ে আসছে। আমি সেই জন্যই বলেছি সাম্প্রদায়িকতার ঘুমন্ত দানবকে জাগিয়ে তুলে নিজেদের সকল ব্যর্থতা ঢাকার চেষ্টা করেছেন, কিন্তু এই দানব যে আপনাদেরও ঘাড় মটকে দেবে এইটা আপনারা এখনো টের পাচ্ছেন না। বন্ধুরা আমার, এরা এমন একটি রাজনৈতিক দল
যে রাজনৈতিক দল জনগণের রক্তপাতের মধ্যে দিয়ে জনগণের রক্ত চুষে নিয়ে তারা নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখতে চায়, এটাই হচ্ছে তাদের অভিপ্রায়, এইটি হচ্ছে তাদের রাজনৈতিক কর্মসূচি। এবং এই রাজনৈতিক কর্মসূচি নিয়েই আজকে 14 বছর অন্যায়ভাবে গণতন্ত্রকে হত্যা করে গণতন্ত্রকে কবরে দিয়ে আপনার গোরস্থানে পাঠিয়ে মানুষের সকল অধিকারকে আজকে ডাকাতের মতো দস্যুর মতো তারা ক্ষমতা গ্রহণ করে ক্ষমতার মধ্যে বসে আছে, বসে জনগণের উপর লাঠি ঘুরাচ্ছে আর ইচ্ছা মতো বলছে, ওরা দুর্বৃত্ত পরা করছে। আজকে আপনি দেখবেন ইউপি নির্বাচনের আগাম সব বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে। আপনি কথা বলবেন পুলিশ হামলা দিয়ে ঝাঁপিয়ে পড়বে, তারপরে আপনাকে শেখ হাসিনাকে রেখে বলতে হবে উনি গণতন্ত্রী, উনি গণতন্ত্র দিয়েছে। ফ্যাসিবাদ তো নাৎসিবাদ, এইখানে শাসক দলের যিনি প্রধান তিনি যা বলবেন তাই সকলকে মানতে হবে। তার লোকরা এই ওবায়দুল কাদের সাহেব, হাসান মাহমুদ সাহেব, আরো অনেক সাহেবরা আছেন, তারা কেউ গৈরিংসের ভূমিকা পালন করছেন, কেউ আইকম্যানের ভূমিকা পালন করছেন, করে একবার জাস্ট নাৎসিরা সবসময় দেশে দেশে একদলীয় দুঃশাসনের যারা কর্ণধার তারা দেশে দেশে মিথ্যার উপর টিকে থাকতে হয়েছে, কারণ তাদের তো জবাবদিহি করতে হয় না জনগণের কাছে, তাদের ইলেকশন করতে হয় না, তাদের ভোট করতে হয় না, ভোট কেন্দ্রে যেতে হয় না, তো সুতরাং মিথ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করে টিকে থাকার চেষ্টাটাই সবচেয়ে তাদের মূল লক্ষ্য, সেইভাবেই তারা করছেন। এবং এই যে ঘটনা কুমিল্লার পূজা মণ্ডপ থেকে শুরু করে রংপুরের পীরগঞ্জের এই যে নারকীয় তাণ্ডব, এটার সবার পিছনে আপনি দেখবেন যে সরকারি দল ক্ষমতাসীনরা, এবং আমরা যেটা বারবার বলে এসছি যে সরকার এটার সাথে জড়িত কোনো না কোনোভাবে, সেই সেই জিনিসগুলো প্রতিদিন বেরিয়ে আসছে। তাদের এত সেন্সরশিপ, তাদের এত ডিজিটাল নিরাপত্তা আইনের প্রয়োগ, কেউ ফেসবুকে কিছু লিখছেন সেখানে শেয়ার করলে পরেও তাদেরকে আটক করে নিয়ে যাচ্ছেন, এত কিছু করার পরেও কিন্তু সত্য বেরিয়ে আসছে এই সমস্ত ঘটনার মধ্যে ক্ষমতাসীন দলের ছাত্রলীগ, যুবলীগ এবং তাদের বসং বদ্রাই এর মধ্যে জড়িত হয়ে আছে। যাই হোক, আজকে তাদের এই অনাচার, তাদের এই দুঃশাসন, তাদের এই অমানবিকতা, তাদের এই নিষ্ঠুরতা, তাদের এই নির্দয়তা, তাদের এই নির্মমতাকে অব্যাহত রাখার জন্যই গণতন্ত্রের প্রতীক মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা বন্দী করে রেখেছেন, কারণ তাদের এই উৎপীড়নের বিরুদ্ধে, তাদের এই লুণ্ঠনের বিরুদ্ধে, তাদের এই ভয়াবহ দুর্নীতির বিরুদ্ধে কোনো কণ্ঠ যেন উচ্চারিত না হয়, এই কারণেই বেগম খালেদা জিয়ার বন্দী। আর বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে, লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে অসংখ্য মামলা, এবং এই মামলার নামে তাদের গ্রেপ্তার। বন্ধুরা আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধুমাত্র এইটুকু বলতে চাই যে আজকে যার জন্য আপনারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন দোয়া মাহফিলের, আমরা কাই মনোবাক্যে আল্লাহর কাছে প্রার্থনা করব আমাদের প্রিয় নেত্রী, কোটি কোটি মানুষের প্রিয় নেত্রী, আশা আকাঙ্ক্ষার প্রতীক, গণতন্ত্রের প্রতীক, আল্লাহ যেন তার হায়াত দারাজ করুন, তিনি যেন দীর্ঘায়ু হন। আপনাদের সকলকে ধন্যবাদ। এই পর্যায়ে দোয়া ও মিলাদ মাহফিল হবেন, দোয়া পরিচালনা করার জন্য, মিলাদ ও দোয়া পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি ওলামা দলের সংগ্রামী সদস্য সচিব মাওলানা নজরুল ইসলাম তালুকদার, মাওলানা নজরুল ইসলাম তালুকদার। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল লাযিনা ইসতাফা, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজীম, বিসমিল্লাহির রাহমানির রাহীম, ইন্নাল্লাহা ওয়া মালাঈকাতাহু ইউসাল্লুনা আলান يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما
لِمَا اللَّهُمَّ صَلِّ عَلَى مَوْلَانَا مُحَمَّدٍ وَعَلَى آلِ سَيِّدِنَا مَوْلَانَا অগতারি অন্ধকারে যখন ছিল এ ধরা আসলেন তখন লয়ে কোরআন নূরের নবী মুস্তফা আল্লাহ সাল্লাল্লাহ مولانا محمد وعلى آل سيدنا مولانا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله محمد رسول الله আসুন আমরা সবাই মৎস্যজীবী দলের আয়োজনে আজকের এই মিলাদ মাহফিলে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মরহুম শহীদ রাষ্ট্রপতি দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক মরহুম শহীদ জিয়াউর রহমান সকলের জন্য আমরা দোয়া করব আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الأهاب يا الله امر نافرمان গুনার বোঝা মাথায় করে এই পবিত্র মাহে রবিউল আউয়াল এই চন্দ্র মাসে তোমার নবীর আগমনী মাসে আল্লাহ মৎস্যজীবী দলের আয়োজনে আজকে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজনে সকল মানুষগুলো সমবেত হয়েছি ইয়া আল্লাহ যা কিছু পড়া হলো যা আলোচনা হলো দেশ এবং জাতির স্বার্থে তোমার ধর্মকে নিয়ে আলোচনা করা হলো সবগুলো আলোচনার হাদিয়া সব হাদিয়াগুলো লাখো কোটি কোটি গুণ বাড়িয়ে তোমার হাবিব দুজাহানের বাদশাহ উম্মতের কান্ডারি দয়াল নবীজি রওজা মুবারকে পৌঁছায়া দাও বাবা আদম সাইদের আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত নবী ওলী গাউস কুতুবুল মাহফুজালাম আমাদের মা বাবা দাদা দাদি আপন জন মুরব্বী জন যারা অন্ধকার কবরে আল্লাহ সকলের কবরে হাদিয়াগুলো পৌঁছায়া দাও এ আল্লাহ বিশেষ করে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি 9 মাস রণাঙ্গনে যুদ্ধ করে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ জাতিকে উপহার দিয়েছেন আল্লাহ সেই মহান নেতা জাতির জন্য নিজের জীবন উৎসর্গ করে শেরে বাংলা নগরে শুয়ে আছেন আল্লাহ মহান নেতার কবরে হাদিয়াগুলো পৌঁছায়া দাও ইয়া আল্লাহ কাজ করে ওনার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানীর কবরস্থানে শুয়ে গেছেন আল্লাহ কাজ করে তার কবরে হাদিয়াগুলো পৌঁছায়া দাও আমাদের প্রিয় নেত্রী আমাদের মা গণ গণতন্ত্রের মাতা আমাদের সকলের মা আজ ঘরে বন্দী আমরা বাইরে মা যদি বন্দী থাকে সন্তান বাইরে থেকে নিরাপদ থাকতে পারে না আল্লাহ এই অনিরাপদ অবস্থায় তোমার দরবারে হাত তুলে পরিয়াদ জানাই আমাদের প্রিয় নেত্রীকে তুমি তোমার কুদরতে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও ইয়া আল্লাহ বিশেষ করে এই স্বৈরাচারের কারাগার থেকে আমাদের নেত্রীকে মুক্ত করে দাও
দাও আমাদের মাঝে ফিরিয়ে এসে আমাদের এই দেশ এবং জাতির দলের নেতৃত্ব দেবার তৌফিক দান করে দাও ইয়া আল্লাহ খাস করে আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাজার হাজার মাইল দূরে রয়েছেন আল্লাহ জানি না কবে তিনি মুক্তি পাবেন তোমার কুদরতের আশা করি আল্লাহ তোমার অসীম কুদরতে তোমার অসীম মেহেরবানিতে তোমার কাছে পড়িয়া জানাই মেহেরবানি করে আমাদের নেতাকে দেশে ফিরে আসার সমস্ত আঞ্জামগুলি তুমি করে দাও ওখানে থেকে দেশের এবং জাতির জন্য নেতৃত্ব সঠিকভাবে দিতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ আমাদের প্রিয় নেতাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও ইয়া আল্লাহ আজকের অনুষ্ঠান মৎস্যজীবী দল আয়োজন করেছে সব ভাইরা উপস্থিত হয়ে তাদের মনের আকুতিগুলি জানাচ্ছে মেহেরবানি করে তাদের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আমাদের প্রিয় নেতা আজকের প্রধান অতিথি কয়েকদিন আগে আল্লাহ এই বৈশ্বিক করোনা মহামারীতে আক্রান্ত হয়ে তোমার বিশেষ মেহেরবানিতে আজকে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে এসেছেন আল্লাহ অতীতে যেমনি ভাবে নিজের জীবন বাজি রেখে দেশ এবং জাতি এবং দলের খেদমতে নিজেকে নিয়োজিত করেছিলেন আগামী দিনেও আমাদের প্রিয় নেতাকে তেমনি ভাবে সুস্থতার সাথে কবুল করে নাও পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ আরো ইমানি শক্তিতে বলিয়ান করে দাও ইয়া আল্লাহ এখানে খাস করে আমরা যারা হাত তুলিছি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকিহি ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين آمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم সবাই বসুন সাংবাদিক আচরণ